ওয়েলকাম টু আ মিনি ব্লগ। সকাল সকাল আমার নতুন বাড়িতে চলে এসেছে একটা বড় পার্সেল। খুলবো কি আছে সেটাও তোমাদেরকে বলবো। বাট আজকে আমি তৈরি করছি চিকেন। শরীরটা খুব একটা যে বিশাল ভালো আছে তা তো ভালো নেই, একটু একটু ভালো আছে, অনেকটা খারাপ আছে। আর আমি চিকেনে আলু, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, পেঁপে, নুন, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো সব কিছু দিয়ে একসাথে ম্যারিনেট করে নিচ্ছি। কারণ সময়ও কম, দেরিও হয়ে গেছে, তারপরে এনার্জিও নেই বেশিক্ষণ ধরে রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করার। তেজপাতা, গোটা গরম মশলা তেলের মধ্যে দিয়ে আর চিকেনটাকে দিয়ে আমি ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, আমি জানি গো কড়াটা খারাপ হয়ে গেছে, কড়াটা চেঞ্জ করে নেব, একটু সেটেল হয়ে যায় তারপরে। আর এখন আমি চলে এসেছি আমার বক্সটা ওপেন করতে। বাট আমার এরই মধ্যে মনে পড়ে গেল চিকেনটা তো কষানো প্রায় কমপ্লিটই হয়ে গেছে, তো আর একটু কষিয়ে আমি জল ঢেলে দিলাম। আর রাত্রিবেলা আমি চকলেট খাচ্ছি। বক্সে কি আছে কালকে বলবো।